গরিকা স্বামী সংসার নিয়ে সুখে সংসার করবে থামো তোমরা ওকে কোকোকোর কপালে একটা বিষের ফোঁটা দিয়ে বিক্রি করে দিয়েছো এই তোদের দোষ মানুষ চিনতে পারিস না বলে এই নরকে সে পচমা তোমার ভাগ্নিকে তো এই নরকেই বাসা বাঁধতে হয়েছে মামা এই তোর সঙ্গে কি ওদের তুলনা চলে মা ঠিক কথা বলেছো ওদের সঙ্গে কি আমার তুলনা চলে আমার বাবা ছিল স্কুল মাস্টার কত স্বপ্ন ছিল আমাকে নিয়ে তার অনেক অনেক বড় হব অনেক শিক্ষিত হব তা ওদের সঙ্গে কি আমার তুলনা চলে মামা এই সাগরিকা তা কি মনে করে টাকার দরকার নাকি আরে মা বড় বিপদে পড়ে তোর কাছে এসেছি আমাকে 500 টাকা দিবি তোর মামির বড় অসুখ কি বলে মায়ের অসুখ মিথ্যে মিথ্যে সব মিথ্যে মায়ের কোনো অসুখ হয়নি সব মিথ্যে কথা লজ্জার অপমানের ঘোমটাটা টেনে আমি যে নিজেকে ভুলে থাকতে চাই রে দাদা তাকে মনে করিয়ে দিয়ে আমার বুকের জ্বালাটার বাড়িয়ে দিস না দাদা চলে যাই নরক থেকে চলে যা একটা যন্ত্রণায় জ্বলতে জ্বলতে আমি বার বার তোর কাছে ছুটে এসেছি কিন্তু কিন্তু তোর সামনে দাঁড়ানোর সাহস পাইনি দরজা থেকে ফিরে গেছি কিন্তু কিন্তু আজ আজ বাবাকে এখানে ঢুকতে দেখে আমাকেও বাধ্য হয়ে এখানে আসতে হলো কেন কেন আমি তোমার কি বাড়াবাতে চাই শুধু আমার নয় আমাদের গোটা সংসারটাকে তুমি পথে বসিয়েছো আজ মায়ের মিথ্যে অসুখের গল্প বলে আবার টাকা আনতে এসেছো এরপর হয়তো কোনোদিন আবার আমার সাধ্যের খরচ চাইতে আসবে হ্যাঁ আমি তো সাধ্য করবো সত্যি বিভীষণ কোথাকার লোকের ছেলে হাতে আগুন পাবার আশায় শ্মশানে যায় আর আমি তোর মুখে আগুন দিতে শ্মশানে যাব কথা বললেই তো তোমার বিবেকটা এতদিন কোন ব্যাংকে জমা রেখেছিলে আকাশদা যেদিন যেদিন তোমার বাবুকে বেঁচে দিচ্ছিল পারুনি পারুনি তুমি বাধা দিতে আমরা সবাই একটা চোরা বালিতে আটকে ছিলাম রে চাবেলি তোকে রাইস মিলে তুলে নিয়ে আসার কারণে তোর বাবা এসেছিল আমাদের কাছে সাহায্য চাইতে আর সেজন্য সেজন্য সাগরিকার সঙ্গে থানায় প্রতিবাদ মিছিল করতে যাওয়ায় গোদাবর চৌধুরী চক্রান্ত করে আমাকে আমাকে হাজতে ঢুকিয়ে দেয় তাই তাই ওর বিয়েটা আমি আটকাতে পারিনি আবার আমাকে হাজত থেকে ছাড়িয়ে আনার জন্য এই হতভাগী এই বিয়ের বলিতে রাজি হয়ে নরকপুরীর হাজতে বন্দি দাদা দাদা রে হ্যাঁ রে হ্যাঁ রে বোন তুই তুই এবার নিজেকে নতুন করে তৈরি কর এই যত গৃহকে পুড়িয়ে দিয়ে উদার আকাশের নিচে ফিরে আয় সত্য আর আদর্শের আইলাইট আমরা আমরা নতুন করে নিজেদের মুখ দেখবো রে মানুষের পরিচয় নিয়ে নতুন মানুষের সবাই তৈরি করবো একটা নতুন মানুষ দাদা ঠিক কথা বলে গেছে এই নতুন সমাজে একটা নতুন শিশুকে আমার শরীরের ভেতরে তিল তিল করে বড় করে তুলবো কিন্তু কিন্তু ওই সন্তান কোন পরিচয় নিয়ে বড় হবে গদাধর চৌধুরী তো কোনোদিন স্বীকার করবে না না করুক ও হবে আমার সন্তান ও হবে ওর মায়েরই সন্তান সেই সন্তান এই সমাজে ঠাঁই পাবে না স্কুল কলেজে পড়তে পারবে না এই রাইস মিলের সমাজে থেকে আর একটা রঙা নয়তো চামেলি কিংবা তৈরি হবে এই সমাজের কির্মিকির গদাধর চৌধুরী না না যাবে নাই হতে পারে না কখনো হতে পারে না হতে পারে না বললে তো আর সত্যিটা মিথ্যে হয়ে যাবে না সাগরিকা আচ্ছা চামিলি বলতে পারিস এই এই সমাজে মানুষ ছাড়া আর তো কোনো পশু পাখির তো বাবার পরিচয় দরকার হয় না কত কত গরু ছাগল ভেড়া সবাই বড় হয় তাদের তাদের সবার দুধের রং হয় সাদা যখন যখন সন্তানরা মায়ের গর্ভে থাকে না তখন তখন ওই দুধের মতন সাদা পবিত্র তার গায়ে কেউ এক ফোঁটা কলঙ্কের কালি লাগাতে পারে না রে কখনো পারে না পারে না তাহলে তোর যা ইচ্ছা হয় তুই তাই কর তবে একটা কথা মনে রাখিস ওই সন্তান যেদিন বড় হয়ে তার বাবার পরিচয় জানতে চাইবে না
সেদিন তোর লজ্জায় অপমানে ঘেন্নায় মুখটা কালো হয়ে যাবে রে, কালো হয়ে যাবে। না না চাবিলি, না কখনো না। সন্তানের কাছে তার মায়ের কোনো লজ্জা থাকে না। ও ও যদি কোনোদিন জানতে চায় ওর বাবা কে, তাহলে আমি ওকে বলবো তোর বাবা সাগর। সাগর? তোমার সন্তানের বাবার নাম সাগর? সাগর? হ্যাঁ সাগরিকা, একদিন এই রাইস মিলে আমি তোমার স্মৃতির সিঁদুরকে নিলামে তুলেছিলাম, সেই অপরাধ আমার, তাই আমার অপরাধের দায়ভার আমি অন্য কাউকেই বইতে দেব না। তোমাকে আমি এখান থেকে নিয়ে যাব অনেক অনেক দূরে, সেখানে তোমার সন্তান আমার সন্তানের পরিচয় নিয়েই বড় হবে। কি ব্যাপার সাগর, আজ আবার গদাধর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে আমার সন্তানের পিতৃ পরিচয়টা দিতে চাইছো নাকি? না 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 না, তুমি বিশ্বাস করো। বিশ্বাস সাগর? একদিন একদিন তোমার কাছে হাত জোর করেও আমার ভালোবাসাটা ভিক্ষে চেয়েও আমি পাইনি, আবার আজ এসেছো তোমার ভালোবাসার খেয়ালে আমাকে বন্দি করতে। পারবে না, পারবে না সাগর, পারবে না। আমার সন্তান আমার পরিচয় বড় হবে। না, তোমার সন্তান নয়, ওই সন্তান আমার সন্তান, আমাদের সন্তান। না না, তার হয় না সাগর, তার হয় না। আজ আমি অপবিত্র, আজ আমি সত্যি সত্যি পতিতা। না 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 না, তুমি পতিতা নও, তুমি আমার স্ত্রী। জানো জানো সাগরিকা, একদিন একদিন যে মানুষকে দেখে আমি ভয় পেতাম, আজ সেই মানুষকে আমার বড় বেশি ভালোবাসতে ইচ্ছে করছে। যে অজানা অচেনা যন্ত্রণায় আমি এতদিন ছটফট করে গেছি, সেই যন্ত্রণাটা আজ আমার কাছে একটা আনন্দের শিহরণ হয়ে ছুটে বেড়াচ্ছে। আর তাই তো, তাই তো আমি তোমার কাছেই ছুটে এলাম। চলে যাও, চলে যাও সবুজ, চলে যাও। এই পচা নর্দমার পড়ে থাকা মেয়েটার কাছ থেকে তুমি অনেক অনেক দূরে চলে যাও। কিন্তু এই নোংরা মেয়েটাই যে একদিন আমাকে আমাকে নর্দমা থেকে তুলে নিয়ে এসে একটা সুস্থ সুন্দর জীবনের স্বপ্নের পদ্ম ফুল করে তৈরি করেছিল। একটা একটা অচেনা অজানা যন্ত্রণার কাছ থেকে বাঁচিয়ে, একটা জঙ্গলি জানোয়ারের মন থেকে তার বোনটাকে উপড়ে তুলে নিয়ে একটা সুন্দর বাগিচা তৈরি করেছিল। সাগরিকা সাগরিকা, তুমি প্রথম যে আমাকে ভালোবাসতে শিখিয়েছ, আয়না হয়ে আয়না হয়ে আমার সামনে দাঁড়াতে শিখিয়েছ, আমাকে নতুন করে চিনতে শিখিয়েছ, তাই আমি আমি তোমাকে ভালোবাসি সাগরিকা। না না সাগর, না কখনো না। এই দেহটা, এই দেহটা যে অপবিত্র হয়ে গেছে, ওই ওই গদাধর চৌধুরীর সন্তান আছে আমার গর্ভে। না সাগরিকা, না, গদাধর চৌধুরীর সন্তান নয়, ওই সন্তান তোমার স্বামীর, আর তোমার স্বামীর নাম সাগর। সাগর? তুমসে মিলকর না জানি কিউ, তুমসে মিলকর না জানি কিউ, আর ভিক চাইয়া তুমসে মিলকে না জানি কিউ, তুমসে মিলকে না জানি কিউ। আমি শুনতে চাই না, এ গান আমার জীবন থেকে হারিয়ে গেছে। কিন্তু এই গানের মধ্যেই যে আমি আমার ভালোবাসার সাগরিকাকে খুঁজে পেয়েছি। জানো সাগরিকা, বর্তমান শহরের ফুটপাতে শুয়ে যখন রাত কাটাতাম, তখন ফুটপাতের চারিপাশের উঁচু উঁচু বাড়িগুলোর রঙিন জানালার দিকে তাকিয়ে আমি একটা অচেনা স্বপ্ন দেখতাম। আর আজ আজ আমার সেই স্বপ্নের রং মশালে তুমি নতুন করে আগুন জ্বালিয়েছো। তুমি
তুমি আলো হয়ে আমার সামনে দাঁড়িয়েছো, আমাকে ভালোবাসতে শিখিয়েছো, তাই আমি তোমাকে ভালোবাসি সাগরিকা। আমি তোমাকে জোর হাত করে বলছি, আমাকে তুমি দূরে সরিয়ে দিও না, আমাকে এইভাবে একাকিত্বের অন্ধকারে আর ছুঁড়ে ফেলে দিও না, আমাকে তুমি বাঁচাও সাগরিকা। আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। সাগর চুপ করো, এইভাবে কেঁদো না সাগর, কেঁদো না। তোমার চোখের জলের পাতটা যে আমার ভেঙে যাচ্ছে, আমি যে সহ্য করতে পারছি না সাগর, আমি যে সহ্য করতে পারছি না। তুমি চুপ করো, এসো সাগর এসো। আমি আমি সবার জন্য নাচ করেছি, গান করেছি, অথচ অথচ তোমার জন্য কোনো দিন নাচ করিনি, গান করিনি, কোনো দিন আমার এই রঙমহলে তোমাকে আহ্বান করিনি। এসো এসো সাগর এসো, আজ আজ আমি তোমার জন্য গাইব, নাচ করব, তোমার সাগর জলে আমি ভেসে বেড়াবো। সাগর আমি তোমাকে নিয়ে ভেসে বেড়াবো, হ্যাঁ হ্যাঁ, আমি আমি তোমাকে নিয়ে ভেসে বেড়াবো সাগর। সাগরিকা আমি যে তোমার শুধু